হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। কীরকম আছো সবাই? তো আজকে কি ওয়েদার তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, কি বৃষ্টি হচ্ছে। পুজো শেষ আর এরকম লাগছে যেমন পুরো আষাঢ় শ্রাবণ মাস। পুকুরটা ভরে যাচ্ছে আমাদের। কি বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। আজকে পুরো খিচুড়ি খাওয়ার দিন। তো আমি দুপুরে তো ভাত রান্না করে নিয়েছি, যদি হয় না হয় রাত্রেবেলা হয়তো খিচুড়ি করতে পারি। কি করি না করি এমনি তোমরা দেখবে, সঙ্গে থাকো। এই দেখুন আমার এই ওয়ালের অবস্থা। একদম আমার ছেলে একদম ওয়ালটাকে ও আর্ট করেছে, ও করে ওয়ালটাকে একদম ডিজাইন, সুন্দর ডিজাইন দিয়ে দিয়েছে। তো আমি ভাবছি এই ওয়ালটা একটু সুন্দর করবো, এই জন্য স্টিকারগুলো ফ্লিপকার্ট থেকে আনিয়েছি। আপনারা চাইলে আনাতে পারেন। এই স্টিকারটা আমি এখন লাগিয়ে দিচ্ছি, ওয়াল স্টিকারটা। তো এটা লাগালে ওয়ালটা একটু দেখতে সুন্দর হবে আর কি, এই জন্য। তো স্টিকারের পিছন দিকে একটা কাগজ লাগানো থাকে, ওইটা খুলে খুলে তারপর লাগাতে হয়। আর একদম ভালোভাবে লাগাতে হবে, নাইলে কী হবে, যদি এয়ার বাবলস ঢুকে যায় না, একদম নষ্ট হয়ে যাবে। এই জন্য ভালো করে আস্তে আস্তে কাগজটা খুলতে হবে, যাতে কোনো এয়ার বাবলস থাকে না। সাবধানে, একদম সাবধানে করতে হবে কাজটা। আমার ছেলেও আমাকে হেল্প করছে, এটা এনে দিচ্ছে, ওইটা এনে দিচ্ছে। এই দেখুন, একদম সাবধানে কাগজটা, একদম সাবধানে। আর একটা কাপড় রাখতে লাগবে, কাপড় দিয়ে ভালো করে প্রেস করে করে, যাতে এয়ার বাবলস না থাকে, প্রেস করে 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 তারপরে কাগজটা খুলতে হবে। কাগজটা আগে খুললে হবে না, নাইলে কী হবে, একদম একটার সঙ্গে একটা কাগজ লেগে যাবে, নষ্ট হয়ে যাবে। পিছনে কাগজটা লাগানোর সময় খুলতে হবে এরকমভাবে, যেরকম আমি খুলছি ওরকম। আর কাপড় দিয়ে ভালো করে প্রেস করতে হবে, যাতে কোনো ধরনের এয়ার বাবলস থাকে না। তাহলে দেখবেন দেখতেও সুন্দর হবে, প্লেন হবে, একদম সমান হবে, নাহলে কুচকে যাবে। এই দেখুন, এক পার্ট লাগিয়ে নিয়েছি আমি,